সোমা, তোমার পার্সেল এসেছে। যেটা অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ, সুগার পপ। ওয়াও, আনবক্স করবে? চলো চলো। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল অ্যান্ড আ নিউ আনবক্সিং ভিডিও। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ অফারের নিউজ। কালকে এফবি ফিড স্ক্রল করতে করতে হঠাৎ করে সুগার পপের এই অফারটা চোখে পড়লো, যেখানে টোটাল 12টা আইটেম দেবে একটা সুন্দর কিট বক্সে করে। আর এই কিটটার প্রাইস হলো 1499 টাকা। আমি এই অর্ডারটা প্লেস করার সময় আরও 10% ক্যাশব্যাক পেয়ে যাই, তাই আমাকে পে করতে হয়েছিল 1349 টাকা। আমার এই কিটটার নাম হলো গ্রেটফুল ফর ইউ কিট। চলো এবারে তোমাদেরকে দেখাই কিটটা কিভাবে সাজানো রয়েছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমি আমার ডেসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিংক দিয়ে রাখলাম, তোমরা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারো। এই কিট বক্সটার সাথে আমি প্রথমে পেয়ে গেছিলাম একটা আল্ট্রা এইচডি ব্লাশার, যেটার কালার ছিল রোজ আর এর কালার কোড ছিল 01। এটা খুবই ন্যাচারাল লাইট ওয়েট একটা শেড আর খুব ইজিলি স্কিনে ব্লেন্ড হয়ে যায়। এছাড়া আমি এই কিট বক্সটার সাথে পেয়ে যাই 4টে নেল পলিশ, যার মধ্যে ফার্স্ট কালারটা ছিল অ্যাকোয়া বেব কালার, কালার কোড ছিল 03। এই কালারটা ছিল খুব সুন্দর, তাই জন্যই এই কালারটা প্রথমেই হাতে তুলে নিলাম। নেক্সট যে কালারটা ছিল সেটা ছিল বার্গেন্ডি ব্লুম কালারের, কালার কোড ছিল 22। থার্ড কালার ছিল বেরিমি, কালার কোড হচ্ছে 14। প্রতিটা নেল পালিশের কালারই ছিল ভীষণ আনকমন, আমার প্রতিটা নেল পালিশের কালার খুব পছন্দ হয়েছে। ফোর্থ যে নেল পালিশের কালারটা ছিল সেটা ছিল আইভরি সুপ্রিম, কালার কোড ছিল 31। প্রতিটি নেল পলিশ ছিল গ্লসি আর মোটামুটি 7 to 10 ডেজ এগুলো নেলে থাকে। এছাড়া আমি আরও পেয়ে যাই দুটো স্যাটিন ম্যাটিক লিপস্টিক, যার মধ্যে প্রথম কালারটা ছিল অর্কিড, কালার কোড 04। এই কালারটা ছিল খুব সুন্দর, তাই জন্যই এই কালারটা প্রথমেই হাতে তুলে নিলাম। আর সেকেন্ড কালারটা ছিল ক্যান্ডি, কালার কোড 02। লিপস্টিক দুটোতে একটা ক্রিমি টেক্সচার রয়েছে আর তাছাড়া এগুলো লং লাস্টিং। এটা হলো সুগার পপের হাই শাইন লিপ গ্লস, যার কালার ছিল কটন ক্যান্ডি, কালার কোড 02। এটা খুবই নন স্টিকি আর লাইট ওয়েট। এটা হলো সুগার পপের নারিশিং লিপ বাম, কালার ছিল চেরি, কালার কোড 02। এই লিপ বামটা নন স্টিকি, এছাড়া এটা ঠোঁটকে খুব নরম আর স্মুথ রাখে সারাক্ষণ। তোমরা চাইলে এটা কোনো ম্যাটি লিপস্টিকের ওপরও অ্যাপ্লাই করতে পারো। আই মেকআপের জন্য আমি পেয়ে গেছিলাম একটা লং ওয়ের কাজল, যেটা ছিল স্মাচ প্রুফ সাথে ওয়াটার প্রুফও। কাজলটা ছিল আমার ব্লু কালারের, কালার কোড ছিল 02। এই কাজলটা আমার তো বেশ পছন্দ হয়েছে, আমার স্কিন টোনের সাথে এই কাজলটা দারুণ মানিয়েছে। তোমরা কি বলো? সেকেন্ড আমি যেটা পেয়েছিলাম সেটা ছিল একটা ম্যাটি আইলাইনার, যেটা কালার কোড ছিল 01, কালার ছিল ব্ল্যাক। এটাও ছিল স্মাচ প্রুফ আর ওয়াটার প্রুফ। এছাড়া এই লাইনারটা পরার সাথে সাথে খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। এছাড়া আমি আরও পেয়েছি সাটিনের এই স্ক্রাঞ্চিসটা, যেটা খুবই স্টাইলিশ আর বিউটিফুল। ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজে নতুন হলে পেজটাকে ফলো করে পাশে থেকো। কি পছন্দ হয়েছে? একদম খুব পছন্দ হয়েছে। অনেকদিন তো অপেক্ষা করে বসেছিলে।